তো প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটা দেখছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দ্য ফার্মিং মাস্টার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তা বরাবরের মতন আজকেও আমরা চলে এসেছি। দেখতেই পাচ্ছেন আমার পিছনে একটা ছাগলের ফার্ম রয়েছে। এই ছাগলের ফার্মটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল এবং তোতাপুরি ক্রসে গড়ে উঠেছে। এখানে অনেক মাদার ব্রিড এবং দুটো পাঠাও রয়েছে এবং কিছু বাচ্চা বেবি ছাগলও রয়েছে। তো জায়গাটার নাম হচ্ছে নদিয়া জেলার সদর শহর কৃষ্ণনগর থেকে 8-9 কিলোমিটার দূরে আশানগরের পাশে চাঁদপুর গ্রামে। তো এই ফার্ম থেকে বর্তমান সময়ে সে কিভাবে লাভবান হচ্ছে, কতটা জায়গার উপর তার ফার্মটা রয়েছে, কি খাওয়াচ্ছেন, কিভাবে ঘর ম্যানেজমেন্ট সহ বিভিন্ন ধরনের তথ্য আমরা জানার চেষ্টা করব। তো চলুন আমরা শুরু করি। তো কাকা ভালো আছেন? তো ভালো আছে কাকা, আপনার পরিচয়টা দেবেন। পরিচয় হচ্ছে আমার এক্স মিলিটারি কার্তিক চন্দ্র সরকার। আচ্ছা, গ্রামের নামটা কি? গ্রামের নাম হচ্ছে চাঁদপুর। এখানে পোস্ট অফিস। ঠিকানাটা কি? এখানকার এক্সাক্ট ঠিকানাটা হচ্ছে গ্রাম হচ্ছে চাঁদপুর, পোস্ট রামপুর, নদিয়া। নদিয়া। আচ্ছা, কতদিন আগে আপনি এই ছাগলের ফার্মটা শুরু করেছেন? এই বছর দেড়েক হবে। 1.5 বছর আগে। কতগুলো ছাগল নিয়ে শুরু করেছিলেন? 15-16টা ছাগল নিয়ে আমি শুরু করেছিলাম। 15-16টা ছাগল নিয়ে শুরু করেছিলেন। এখন বর্তমানে আছে কতগুলো ছাগল? এখন বর্তমানে আছে আমার ছাগল আছে 27টা। 27টা। এই এক বছর কি এই 27টা বেড়েছে? এর মধ্যে কি বিক্রি করেছেন বা আরো কি এনেছেন, নাকি এইরকমই ছিল? না, মানে মাঝে মাঝে কিছু আমি নিয়েছি দু চারটা, তারপরে বিক্রি করেছি। আচ্ছা, বিক্রি করেছেন না? হ্যাঁ, বিক্রি করেছি। আচ্ছা, আপনার এই ফার্মটা করতে টোটাল কত টাকা খরচা হয়েছিল? ফার্মটা করতে আমার 4 থেকে 5 লাখ টাকা খরচা হয়েছিল। আর ছাগলের পিছনে কয় টাকা খরচা হয়েছিল? ছাগলের পিছনে 1 লাখ টাকা। 1 লাখ টাকা মতন ছাগল কিনেছেন, তাই তো? তো যেগুলো বিক্রি করেছেন 1 লাখ টাকা কি উঠেছে নাকি? হ্যাঁ, 1 লাখ টাকা ছাগল আমি বিক্রি করেছি। লাভেরটা আমার পড়ে আছে। লাভেরটা পড়ে আছে না? আচ্ছা, 1.5 বছর আগে আপনি তো ব্যবসাটা শুরু করেছেন। তো ব্যাপারটা হচ্ছে, এই বর্তমানে আপনার ফার্মটা কতটা জায়গার উপর রয়েছে? 3 বিঘা। 3 বিঘা জমির উপর না? পুরোটাই কি ফার্মের স্ট্রাকচার রয়েছে, নাকি চড়ানোর জায়গা, গ্রাজিং করার জন্য? এই 3 বিঘাটা হচ্ছে চড়ানো জায়গা। 1 বিঘা মতো হচ্ছে ঘাস চড়ানো জায়গা। আর এই ফার্মের ভিতরে তো চড়ে বেড়াই সারাদিন। আমি ছাগল বেঁধে রাখি না তো। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, তো প্রিয় দর্শক, মানে কাকা বলতে চাচ্ছে যে এখানে এইটা একটাই ঘর আছে ছাগলের, আর ওখানে থাকার জন্য একটা ঘর আছে। আর পুরোটা জায়গার যে কাকার যে জায়গাটা রয়েছে পুরোটাই কিন্তু তার কাটাতে ঘেরা রয়েছে। তার অর্থাৎ ছাগল ইচ্ছা করলে ঘরে থাকতে পারে, ইচ্ছা করলে তার জায়গায় গ্রেজিং করাতে পারে, এবং ওখানে ঘাস লাগানো আছে, সেখানে ঘাসটাও খেতে পারে। এবং কাকারা ঘাস কেটে এনে কিন্তু টাইম টু টাইম খাবারও দেয়। তো কখন কখন খাবার দিচ্ছেন? আমি সকালবেলা ওই 8টার দিকে, 7টার দিকে, অতিরিক্ত দেরি হলে 9টা, তারপরে 11টায়। কি কি খাবার দিচ্ছেন? খাবার দিচ্ছি সকালবেলা বিচুলি কুচিয়ে, তারপরে কিছু দানা ভুসি টুসি। ঠিক আছে, অতিরিক্ত বৃষ্টি হলে কালার ভুসি আছে, কালার ভুসি দিই। তারপরে বৃষ্টি যেমন থেমে গেল তখন ঘাস কাটি খরা শুকনো দেখে। তো আমরা এখানে আসবো। তো এখন বর্তমানে কোন কোন ব্রিড আছে আপনার এখানে? কি জাতের ছাগল রয়েছে? ওই আমি তো ক্রস করাচ্ছি, বুঝলে, ওই তোতাপুরি দিয়ে আমি এই বাচ্চাগুলো, এই যে বাচ্চাটা, এটা তোতাপুরির বাচ্চা না। তোতাপুরির বাচ্চা না না, আমি ব্ল্যাক বেঙ্গলের। হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গলের। আচ্ছা আচ্ছা, তোতাপুরির বাচ্চা আছে এখানে? হ্যাঁ, দেখান তো কোনটা দেখি। এই যে কান লম্বা। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে তোতাপুরি। এটা তোতাপুরি না? হ্যাঁ, এই যে। আচ্ছা, যখন জন্ম নেয় তখন কতটুকু ওজন ছিল? তো ভালোই ওজন ছিল, তো প্রায় 1.5 কেজি, 1 কেজি হবে। 1 কেজি তো হবে না। যদি আপনি ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে তোতাপুরি যে ব্রিডটা করেন বা ক্রস ব্রিড যাকে বলে, হওয়ার পরে যখন এই বাচ্চাগুলো জন্ম নেয় তখন আমাদের আবহাওয়ার সঙ্গে কতটা শুট করে? আবহাওয়ার সাথে শুট ভালোই করে, খারাপ করে না। কোনো প্রবলেম হয় না, কোনো প্রবলেম হয় না। যদি এমনি কোনো রোগে আক্রান্ত হয়, কোন কোন রোগ হতে পারে আপনার ফার্মে? ফার্মে হতে পারে রোগ পাতলা পায়খানা, ঠান্ডা কাশি বেশিরভাগ। এই ঠান্ডা। আচ্ছা, তাহলে এর জন্য কি করে? এর জন্য আছে, ডাক্তার আছে, ফোন করলে চলে আসে, এসে ট্রিটমেন্ট করে। আচ্ছা, ডাক্তারের ট্রিটমেন্ট করছে এখন না? লেডিস ডাক্তার আছে। আচ্ছা আচ্ছা, কম্পাউন্ডার মতো আর কি, গ্রামে গ্রামে ঘুরে বেড়ায় যে তারা না? তাহলে তাদের চিকিৎসা থেকে সুফল পাচ্ছেন, তাই? আচ্ছা, তাহলে হচ্ছে বর্তমানে এই যে তোতাপুরির সঙ্গে যে ব্ল্যাক বেঙ্গল যে কোর্স করিয়েছেন, এতে কি লাভবান হওয়া সম্ভব?
অবশ্যই দেখতে ভালো লাগে, হ্যাঁ। বড় হবে। আচ্ছা, 1 বছর বয়সী এইরকম বাচ্চার এটার বয়স হচ্ছে, কতটা ওজন হতে পারে? এটার বয়স হচ্ছে কত, এই 20 দিন হবে। 20 দিন না? হ্যাঁ, তাও তো এই ছোটটা ধরলাম। ছোটটা ধরেছে না? 20 দিন বয়স হবে। আচ্ছা আচ্ছা। আর বর্তমানে বাজারে চাহিদা কেমন? এই কোন ভালো, breed? ব্ল্যাক বেঙ্গলের চাহিদা ভালো, ভালো না? খুব ভালো। এটা কি ব্ল্যাক বেঙ্গল বলা চলে নাকি ক্রস বলা চলে? এটা এখন ক্রসেই চলবে, করেছে চলে না? হ্যাঁ। কিন্তু বাজারে কিন্তু এর মা তো দেশি। দেশি না? আচ্ছা আচ্ছা। আমি তো হচ্ছে আর কি কি আছে আমরা দেখবো এখানে একটা এই ছাগলটা কিসের ছাগল দেখতে পাচ্ছি? এইটা এইটা ছাগলটা কিন্তু বড় হয়, এটা সেই গঙ্গাজলি না কি বলে সেই ছাগল। এটা ওর মাকে কেনা হয়েছিল, ওর থেকে বাচ্চা হয়েছে। ও, এখানেই জন্ম নিয়েছে এই ছাগল? এই ছাগলটা এখানে জন্ম আর নিয়েছে। পাঠা দেখি, আর তোতাপুরি পাঠাটা দেখি। ব্ল্যাক বেঙ্গল। এইটা এই ওট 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 দেয় আনে না, আয় আয় আয়। এটা কি বাইরের ছাগলের ব্রিড করেন নাকি শুধু ফার্মের ছাগল? ফার্মের ছাগল। বাইরের ছাগল ব্রিড না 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 না, তাহলে আরো রোগ ব্যাধি বেশি হবে। আপনার ঘরটা দেখবো। হ্যাঁ, দেখো আড়াতে না লাগে। ঘরটা কত বাই কত করে? 26 হাত লম্বা, 8 হাত আরে। 26 হাত লম্বা। হ্যাঁ, 9 হাত। হ্যাঁ, 9 হাত। কত ক্যাপাসিটি ঘর এটা তাহলে? এটা 100, মিনিমাম 100। মিনিমাম 100 ছাগল আসবে না? বেশি আসবে থাকার জন্য? থাকার জন্য, খালি রাত্রে থাকার জন্য। এই টিনের ঘরে একটু গরমের সময় গরম পড়ে না, তার জন্য কি ব্যবস্থা করেন? এখন তো ধরো ছাগল ঘরে উঠবেই না, হ্যাঁ। ঠিক আছে। সন্ধ্যেবেলা ওই যে ফ্যান আছে, ফ্যান চালিয়ে দেওয়া হয়, যত বেলা গরম ঠান্ডা হয়ে গেলে বন্ধ করে দিই, নাই তো ছাগলের ঠান্ডা লেগে যাবে। অন্য জায়গায় দেখা যায় যে এই যে এইগুলো বেড়াগুলো ইসে এরকম তার কাটা দিয়ে দেয়, যাতে হাওয়া বাতাস লাগে। হাওয়া বাতাস লাগে। কিন্তু আপনি এরকম করার কারণ কি? এরকম করার কারণ, এটা মাঠ তো, মাঠের জন্য আমরা না থাকলেও চলবে এখানে, তালা মারা থাকলো। আমি যখন টাইম পেলাম তখন আসলাম, এই জন্য টিন করা। জানলা আছে তো, অসুবিধা নেই তো। বড় বড় কাঠ দিয়েছেন? হ্যাঁ। কাঠ দেওয়া ভালো না বাঁশ দেওয়া ভালো? এখন বিষয় হচ্ছে, আমি তো নতুন, এখন আমার এই গাছগুলো কিন্তু আমার বাগানে ছাঁটাই করা। তোমার 800 কিউবিক কাঠ লেগেছে আমার এই ঘরটা। 800 কিউবিক। আচ্ছা, কেউ যদি বাঁশের দেয় কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই, বাঁশেরটা তেলা ভাবতো, তাহলে ওই নাদি ফাদি গুলো বেশ বেরিয়ে যাবে। বেরিয়ে যাবে না? হ্যাঁ, আর কাঠে বেঁধে যায় তো। এটা বেঁধে যায়, তাহলে আপনি প্রত্যেক দিনের জন্য পরিষ্কার করেন? হ্যাঁ, প্রত্যেক দিন পরিষ্কার করি। ওই লাস্ট এরিয়া, এটা ঘিরাটা হচ্ছে 3 বিঘে, 3 বিঘের একটু বেশি আছে, বুঝলো তো। আর ও 3 বিঘে, ঘাসটা 3.5 বিঘে। লাগিয়েছেন কি আপনার? হ্যাঁ, আমার তারের বাইরে। ওই সেই নেপিয়ার আচ্ছা আচ্ছা। নেপিয়ার গাছ আর বিঘে এই খানিক। পুরোটা এসে এইভাবে যেগুলো রয়েছে এগুলো এমনি ছাগলগুলো চড়ে বেড়ায়, চড়ে বেড়ায়, হ্যাঁ চড়ে বেড়ায়, অটোমেটিক চড়ে বেড়ায়, বলতে হয় না, লোক নিয়ে তাড়াইতে বাইরে হয় রাখতে হয় না? না। আচ্ছা আচ্ছা। যা হচ্ছে ভিতরেই। যারা নতুন ফার্ম শুরু করবে, তাদের যদি এতটা জায়গা না থাকে, তাহলে তারা কিভাবে ফার্মটা শুরু করতে পারে? ওই চড়িয়ে মাঠে চড়াইতে হবে, আর না হয় তো ভিতরে খাবার দিতে হবে, মাঠে চড়াইতে হবে, এই ধরনের করতে হবে। আমার তো সেটা হচ্ছে না, আমার জায়গা আছে, জায়গার মধ্যে ঘুরলো, খেলো, যা খুশি তাই করলো, টাইম মতো খাওয়া দিলাম, ঠিক আছে। আমার অন্য আমার কাজ আছে, সেগুলো আমি সামলিয়ে তারপরে আসি, 3 টাইমে আমি খাবার দিই। ফালতু যেটা টাইম, ওগুলো ভিতর থেকেই খাবে যদি বেশি খিদে লাগে। তাহলে যদি মানে কেউ যদি লেবার রেখে ফার্ম করে, তাহলে তার লাভবান কি হতে পারবে? লেবার তো আমিই রাখবো। যখন দেখা গেল আমার 100টা ছাগল হয়ে গেল, তখন আমার লেবার নিশ্চয়ই রাখতে হবে। নিজে মিলিটারি পরিশ্রম করে দেখবো আমার এতে কি লাভ হচ্ছে কি লস হচ্ছে, তবেই তো আমি লেবারটা রাখবো। তা আপনার কি মনে হয় যে ছাগল ফার্ম থেকে লাভবান হওয়া সম্ভব? হ্যাঁ, লাভবান, তবে নিজে জানার দরকার আছে। নিজে জানা দরকার। এই ট্রিটমেন্টের নিজে যদি করতে পারে, পুরোটাই লাভবান হবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। আমি তো ধরো সিভিলিয়ানদের দিয়ে করাই, ডাক্তার আমাদের এখানে ডাক্তার আছে, ওই নাইকুরাতে আছে, ফোন করলে চলে আসে। পিপিআরটা ধরো বোধহয় পিপিআরটা খালি ফ্রি, আর বাকি সব কিনে দিতে হয়। পিপিআরটা ফ্রি, তাও ওরা 10 টাকা করে নেয় ছাগল প্রতি, বেশি হলে হয়তো আরো কিছু কম নেবে, এই আর কি। চলছে দুনিয়া, যেরকম চলছে সেরকম চালাতে হবে, তাই তো। এখন বর্তমানে এই ফার্মের পিছনে কি কি টাইম দিচ্ছেন? টাইম আমরা সবাই দিই, সবাই, আমার ছেলে দেয়, বৌমা দেয়, যেটা দেয় সেটা বলতে হবে। অবশ্যই অবশ্যই। আমার
আমার গিন্নি দেয়। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কারণ এখন যেহেতু অল্প ছাগল, এখন যদি কোনো লেবার রাখেন তাহলে কি লাভ হবে? অল্প ছাগলে কেন লাভ কি করে হয়? আচ্ছা আচ্ছা। একটু করে 1.5 বছরের মাথায় আমার 1 লাখ টাকা লাভ দেখা যাচ্ছে। 1 লাখ টাকা। 1 লাখ টাকা ধরো আমার প্রায় 4.5 লাখ 5.5 লাখ টাকা খরচা। সেটা তো আপনি পুরো স্ট্রাকচার করতে, পুরো টাকসার। অনেকে তো এত বড় স্ট্রাকচার নাও করতে পারে, হ্যাঁ, তাই না? হ্যাঁ। অল্প স্ট্রাকচারও করতে পারে। এখন বিষয়টা হচ্ছে আমার এই বাগান আমার আছেই, আমার তো লস নেই, তাই তো। তার মধ্যে ধরো আমি এই 10 কাঠা কি 12 কাঠা খালি রেখেছি। ছাগলের তো রোদেরও প্রয়োজন আছে, অবশ্যই। হ্যাঁ, কিছু না জানলে একেবারে। এই জন্য এই জায়গাটা ফাঁকা রেখে দেন না? হ্যাঁ, এই জায়গাটা ফাঁকা রেখেছি, রোদ লাগে, যাকে শীতকালে রোদ্র ফদ্র আর লাগে। এই ছায়ার জন্য এই গাছের ভিতরে আসবে। হ্যাঁ, গাছে আসলো। ছাগলের যে পরিবেশ চাইবে সেই পরিবেশ এখানে আছে, হ্যাঁ হ্যাঁ তাই না? হ্যাঁ, কিন্তু পরিশ্রম আছে, পরিশ্রম করলে পয়সা থাকবে, পরিশ্রম না করলে পয়সা থাকবে না। তা তো অবশ্যই। হ্যাঁ, এই ছাগলের ঘরের নিচে এই ঘরের নিচে ঝাড়টার মারার জন্য এই ফাঁকা রাখা। খুব পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, একদম। তো কাকা এখানে দেখতে পাচ্ছি কিছু বেবি আছে এই ছাগলটা, তো বর্তমানে কি যত্ন নিচ্ছেন কি? এটা তো বাচ্চা দিয়েছে, একটু কাহিল তো হবেই, ঠিক আছে। একে কৃমি ওষুধ খাওয়ানো হয়েছে, ভিটামিন দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এটা কি ওই তুতাপুরি দিয়ে ব্রিড করে না? না, তো এটা হ্যাঁ, না তোতাপুরি দিয়ে করানো। হ্যাঁ তুতাপুরি দিয়ে। হ্যাঁ, এখানে এই যে কান লম্বা, আচ্ছা আচ্ছা। কান লম্বা যেটা সেটা মনে করবো তোতাপুরি। কয়টা করে বাচ্চা হচ্ছে এখন বিলাপ গুলো? দুটো। দুটো করে না? হ্যাঁ, দুটো। বছরে কবার? বছরে 2 বার হবে। 2 বার হবে না? হুম। আচ্ছা, এই বাচ্চার কি যত্ন নেবেন এখন? বাচ্চার এই যে এর মা দুধ নেই, কাহিল, আলগা দুধ খাওয়াতে হয়। আচ্ছা আচ্ছা। অন্য ছাগলের দুধ খাওয়ানো যেতে পারে? হ্যাঁ, খাওয়ানো যেতে পারে, কিন্তু দেবে না তো, ধরে রাখতে হবে জোর করে, ধরে রাখতে হবে। আর আমার আবার আছে, মুন্ডি আছে, যাকে মুন্ডি বলে, দুটো মুন্ডি আছে, বুঝলে তো। এই যে একটা মুন্ডি, ঠিক আছে, এর শিং নেই কিন্তু মুন্ডিতে, দেখেছো? এই একটা, আর হচ্ছে এ কিন্তু বাচ্চা দিয়েছে, এক বাচ্চার মা, ওই মুন্ডি। ওই যে চলে গেল, আরে মুন্ডি, শিং নেই। তো প্রিয় দর্শক, আমরা আজকের এই পূর্ণাঙ্গ প্রতিবেদনটি আর বেশি দূরে নেব না, এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনি যদি নিয়মিত এই ছাগল ফার্মের উপর বিভিন্ন ধরনের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে রেগুলার নোটিফিকেশন পেয়ে যাবেন আর এই ছাগল ফার্মের উপর বিভিন্ন ধরনের ভিডিও দেখতে পাবেন। তো কাকাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। নমস্কার সবাইকে।